সুপর্ণা একদিন বন্ধুত্বের আড়ালে টিএসসির নির্জনে একা পেয়ে চোখে চোখ রেখে গোলাপের পাপড়ি মেলে হঠাৎ বলে উঠল, আপনি আপনি গোলাপ চোখের ভাষা বোঝেন না, বোঝেন না গোলাপের না বলা কথা, না বলা ব্যথা। আপনি আপনি একটা না মানে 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 যাই রেখে যাচ্ছে। সুপর্ণা চলে যায়, আবার আসে, বারবার আসে, আবার চলে যায়। আসা যাওয়ার পথের মাঝে আবার দেখা হয়। সুপর্ণার চোখের চূড়ায় নতুন এক পৃথিবী গড়ার স্বপ্ন। আমার দুঃখগুলো দুমুঠোয় চেপে ধরি, বিষণ্ণতায় মৃদু হাসি, চোখের জল মুছি, আবার হাসি। সুপর্ণা, তোমার কথার মানে বুঝিনি এটা ভেবো না, কিন্তু কি করে বুঝবো তোমার চোখের ভাষা? আমার এ গহীন চোখের আকাশ যে শুধুই মিথিলার জন্যে, তোমার জন্য আমার এ দু চোখ অন্ধ। ছুঁই না কোনো তরুণী গোলাপ চোখের পাপড়ি, এলোমেলো হাঁটি না গোলাপ বাগানে। সুপর্ণাকে যেদিন জানালাম আমার গহীন ভালোবাসার সংলাপ, সেদিন থেকেই সুপর্ণা আমার পথ ছেড়ে পাড়ি জমালো অচিনপুরে। 7 বছর পার হলো, আর ফিরল না আমার বন্ধুত্বের আসনে। সুপর্ণা, তুমি আমাকে ভালোবেসে পাওনি, একথা তুমি জানো, আমি জানি, জানে অনেকেই। কিন্তু তুমি জানো না, আমি ভালোবেসেও মিথিলাকে পাইনি। এ পাওয়া না পাওয়ার দ্বন্দ্ব দোলায় ভালোই তো আছি, বেঁচে আছি। সুপর্ণা, তুমি এখন কেমন আছো? কোথায় আছো? স্বামী সংসার হয়েছে নাকি? আমাকে ক্ষমা করো সুপর্ণা, পত্র দিও।